হ্যাঁ বন্ধুরা, আমার সামনে বসে আছেন মিস্টার অদ্রিয়ান। অদ্রিয়ান, বলো। আমার সর্দি হচ্ছে আর কাশি হচ্ছে, আর কি? আর কিছু না। এইটুখানি কষ্ট? কানে ব্যথা হচ্ছে, কানে কানে হচ্ছে, কানে পায়ে কোথাও? ব্যথা করছে। পায়ে ব্যথা? তুমি খেলছো, জ্বর হালকা আছে, সেরকম নেই, মাথাটাই করে লেগে যাবে মাথায়। আর কি কষ্ট হচ্ছে? আর কিছু হচ্ছে না। বাহ, তুমি যে নাক বলে আটকে যাচ্ছে, বলো। নাক আটকে নাক যায়। নাক আটকে যাচ্ছে কিভাবে? আমাকে বোঝালে কিভাবে? আমি তো বুঝতে পারলাম না। তুমি একটু বুঝিয়ে দাও তোমার বন্ধুদের কিভাবে নাক আটকায়, কিভাবে বুঝাই তোমাকে বলি, বলো নাকটা কিভাবে, আন্টি কিভাবে কোন দেখতে দিক কোন চান? দিক আমি কিভাবে দেখতে চাই তোমার কাছে, বলো। নাক আটকায় তুমি কি করে বুঝবে, বলো। সিরিয়াস। সিরিয়াস হবে কি? কি তুমি হলো? এতদিন ধরে তোমাকে নানটি কি জিজ্ঞেস করে নাক আটকে গেলে কিভাবে বোঝে? কিভাবে তুমি নাক কিরম ভাবে বোঝাতে হয় দেখাও, বলো। সেটা দেখাও। হুম, তারপর দেখো, একটা নাক, একটা নস্ট্রিলের একটা সাইড চেপে ধরতে হয়, ধরে উপর দিকে এটা টানতে হয়, আর নিচ দিকে টানলে কিন্তু সর্দিটা সব নিচে গায়ের মধ্যে পড়বে, তার জন্যে। আর নাকটা বন্ধ কি সারাদিন হচ্ছে? সারাদিনই। আমি তো শুতে গেলে বেশি টের পাই, সারাদিন তো অতটা বুঝি না। সারাদিন ও ভালো বলতে পারবে সেটা, আমি তো অতটা সেরকম বুঝি। বুঝতে পারছো সামনাসামনি না। তো থাকে না, অতটা বোঝা যায়, বুঝতে পারি। শুলে সর্দিতে নাক আটকে। কদিশন হচ্ছে পিকনিক করেছে, আর একটা চুপি চুপি একটা আইসক্রিম খেয়ে নিয়েছে। পিকনিক একদিন না, 2-3 দিন রাতে রা- রা- খোলা আকাশ। আকাশে করেছে, আর কদিশন আর হচ্ছে কি, আর সর্দি বেরোচ্ছে। সর্দি কিরকম হচ্ছে? সর্দি ঘন, মানে ঘন হচ্ছে, ইয়েলো কালারের ঝাড়লে বেরোচ্ছে। মিউকাস, হ্যাঁ, ইয়েলো কালারের হচ্ছে। আইসক্রিম ইয়েলো খেয়েছে, হচ্ছে, আবার মানে সাদাও নাক হচ্ছে। বন্ধ হয়ে আছে। টেম্পারেচার অস্বাভাবিকতা নেই, হালকা টেম্পারেচার 100 দেখলাম। কানটা একটু ব্যথা করছে, আমি দেবো হিপার 30। অনেকে সেনকে এক এক বন্ধু ফোন করেছিল, হিপার 30 দুটো ডোজ দিতে হবে না, অ্যাকুইট কেসে বারবার রিপিটেড দিতে হয়, 1 ঘন্টা পর পর দিতে হয়। 1 ঘন্টা পর পর দিলে তারপরে দেখলাম যে এই পেশেন্ট আমাদের উন্নতি লাভ করলো, তখন ডিউরেশন বাড়াতো, তখন 2 ঘন্টা 3 ঘন্টা পর পর আসতে হতো। তারপর যে দেখা গেলো যে 30-তে কিছুটা রিকভার হয়ে হলো না, তখন 200-এর দিকে যেতে হয়। আবার 200-এ দেওয়ার পরে যদি কিছুটা দেখা যায় যে আরেকটু আছে, তখন হিপার দেওয়ার এই হিপার সালফার দিতে দিতে দেখা যায় কিছুটা ইম্প্রুভমেন্ট হলো, তারপরে হলো না, তখন তারপরে সালফার 2 ডোজ দিতে হয়। দিয়ে আবার 200 হিপার সালফার দিলে আশা করি পার্মানেন্ট কিওর হয়ে যায়। তবে এই 30 একবার দিলেই হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। বাবা একটু কাশিটা দেখাও তো দিয়ে। না, র্যাটলিং, র্যাটলিং সাউন্ড নেই। ঠিক আছে দাদা, আছে ক হিপার সালফার 30 দেবো। একটু বুকটা দেখে নিতে। আচ্ছা, চেস দেখতে হবে। এই কাশিটাই যে নাকবন্ধ যদি থাকতো, যদি প্রথম রাতে হতো তাহলে স্যাম্বোকাস দিতাম, যদি নাকে সর্দি না থাকতো। কিন্তু এই যে নস্ট্রিলটা, যে দেখলে নস্ট্রিলে সেরকম সর্দি ওর নেই। না, পরিষ্কার করেছে। ও পরিষ্কার করছে তার জন্যে। খেলাধুলা করে এসে তখন ও ওই আচ্ছা আচ্ছা, চোখ মুখ এটা যদি ধুয়েছে। স্যাম্বোকাস দিতাম, যদি ফার্স্ট নাইটে যদি নাকটা বন্ধ থাকতো স্যাম্বোকাস দিতাম, কিন্তু নস্ট্রিল যদি আপনি এরকম দেখান, যদি সর্দি না থাকতো তাহলে, যদিও পরিষ্কার করে এসছে তার জন্য ওর এখন আপাতত সর্দি নেই, মিউকাসটা নেই, কিন্তু যদি এরকমই যদি থাকতো তাহলে স্যাম্বোকাস দিতাম। আর শেষটাতে যদি হতো নাক বন্ধ, ওই দুটো আরেকটা শেষটাতে, তাহলে এমন কার্ড দিতাম। তাহলে নাক বন্ধ 3টে ওষুধ আজকে আমরা আলোচনা করলাম, হিপার সালফার, স্যাম্বোকাস আর এমন কার্ড। ঠিক আছে, টাটা করো।